আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাব রাঙ্গামাটিতে। তো আমি রাঙ্গামাটি যাওয়ার সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমরা রাত 10টার দিকে সায়দাবাদ বাস স্টপেজ থেকে আমাদের যাত্রা শুরু করি। মূলত আমরা একটা ট্রাভেল গ্রুপের সাথে জয়েন করি। এটা ছিল দৌড় ট্রাভেল গ্রুপ, একটা ফেসবুক গ্রুপ, মোটামুটি 1 লক্ষ মেম্বারের মতো। তো ফার্স্ট টাইম কোনো ট্রাভেল গ্রুপের সাথে রওনা হয়েছি। আর এখন অনেকটা ভোর হয়ে গেছে, আমরা সারা রাত জার্নির পরে এখন অনেকটা রাঙ্গামাটি শহরের ভিতরে ঢুকে পড়ছি। আমাদের ডেস্টিনেশন থেকে মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার দূরে আছি এখন। আর এখানে আশেপাশে ছোট ছোট পাহাড়ের মতো দেখা যাচ্ছে। আর এখানে ক্যান্টনমেন্টের এরিয়াগুলো সবচেয়ে বেশি সুন্দর, কিন্তু ক্যান্টনমেন্ট বা চেকপোস্ট এরিয়াগুলোতে ভিডিও বা ছবি তুলতে দেওয়া হয় না, যার কারণে সেখানে কোনো ভিডিও নেওয়া সম্ভব হয়নি। তো আপনাদের কাছে আমার একটা সাজেশন থাকবে, আপনারা যখন এখানে ট্যুরে আসবেন, অলমোস্ট সব ট্যুর গ্রুপই রাতের বেলা রওনা হয় এবং সকালবেলা পৌঁছায়। তো আপনারা সকালবেলা কেউ যদি ঘুমিয়ে পড়েন তাহলে কিন্তু অনেক অনেক কিছু মিস করবেন, কারণ সকালবেলায় সবচেয়ে সুন্দর ভিউটা দেখা যায়। আপনি সকালবেলা যদি রাঙ্গামাটি শহরের ভিউটা দেখেন, আপনার মনে হবে যে পয়সা উসুল হয়ে গেছে অলরেডি। বাস থেকে ক্যামেরাতে অতটা ভালো না আসলেও বাস্তবে ভিউ কিন্তু একদম মন জোড়ানো, অস্থির। ওকে, আগে বলেছিলাম যে সকালবেলা যদি আপনারা ঘুমিয়ে পড়েন তাহলে কিন্তু অনেক অনেক কিছু মিস করবেন। আমি অলরেডি এর মাঝে অনেকটা মিস করে ফেলছি, যার কারণে অনেক সুন্দর সুন্দর কিছু জায়গার ভিডিও করতে পারি নাই। আর কিছু কিছু জায়গা ছিল আর্মি ক্যান্টনমেন্ট। আপনারা জাস্ট এখন বাইরের দৃশ্যটা দেখেন, এত অসাধারণ। বিশ্বাস করেন রাসেল ভাই, এই ভিউ দেখার পরে আমি ধরে নিছি আমার ট্যুরের টাকার অলরেডি পয়সা উসুল হয়ে গেছে। আর কিছু যদি আমি নাও দেখি, আমার পয়সা উসুল হয়ে গেছে, আমার আর কিছু দেখার দরকার নেই। তো আমাদের এই ট্যুরে কিন্তু কস্টিং একদমই কম, মাত্র 1500 টাকায় ফুল একটা ট্যুর। রাঙামাটির সম্পূর্ণ ট্যুর মাত্র 1500 টাকায়। আর যাই হোক, আমি কিন্তু গ্রুপের কোনো স্পন্সর না, আমরা একটা র্যান্ডম একটা ফেসবুকে একটা গ্রুপ এর মাধ্যমে আসছি এখানে। এখানে আমাদের সাথে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গার মানুষ আছে, সবাই সবার অপরিচিত, কিন্তু এখন আমরা সবাই একটা ফ্যামিলির মতো হয়ে গেছি অলরেডি, কারণ অনেকটা জার্নি একসাথে আমরা করছি। আর আমরা একটা গ্রুপ ট্যুর দেবো, তাই সবাই আমরা এখন ফ্যামিলির মতন। এখানে সবাই ভিডিও করতেছে বাসে। আর বারবার এখানে সামনে চেক পোস্ট করে, তখন আমরা আর ভিডিও করতে পারি না। চেক পোস্টের জায়গাগুলো আরও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে রাঙ্গামাটি ক্রিকেট স্টেডিয়াম। আমরা অলরেডি আমাদের ডেস্টিনেশনে চলে আসছি। রাঙ্গামাটি শহীদ মিনারে আমরা আমাদের কিছু গ্রুপ ছবি তুলি। তারপর এখান থেকে আমরা সারাদিনের জন্য ট্রলার সার্ভিস ভাড়া করি। এটা হচ্ছে কাপ্তাই লেক। এই কাপ্তাই লেকের উপর দিয়ে আমরা আজকে আমাদের প্রত্যেকটা স্পট ঘুরে দেখব। আর এই ট্রলারে আমরা সন্ধ্যা পর্যন্ত থাকবো। সবগুলো স্পট ট্রলারে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া হবে। আর এই কাপ্তাই লেকের আশেপাশে ভিউটা দেখেন, একদম অপার জলরাশি। দূরে ছোটখাটো পাহাড়ের মতো দেখা যায়। পাহাড়গুলো না থাকলে অবশ্যই এটা সমুদ্রের মতোই লাগতো, তবে সমুদ্রের মতো যদিও ঢেউ নাই।
এর মাঝেই সবাই আমাদেরকে ফাঁকি দিয়ে ট্রলারের ছাদে উঠে গেছে, তো আমিও সবার দেখা দেখি এখন উঠে পড়লাম। এটা মনে হয় ছোটখাটো একটা দ্বীপের মতো লাগতেছে, অনেক সুন্দর একটা দ্বীপ মনে হচ্ছে, যেমন সাগরের মাঝখানে দ্বীপ থাকে না, একদম ওরকম লাগতেছে। এখানে সামনে একটা রেস্টুরেন্ট আছে, আমরা এখানে আমাদের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। অ্যাকচুয়ালি তাড়াহুড়ার কারণে আমরা কোনো ভিডিও করতে পারি নাই, আমাদের হোস্ট আমাদের একটু বেশি তাড়া দিচ্ছিল, যার কারণে কোনো ভিডিও করার মতো সুযোগ হয়নি। আমরা এখন নাস্তার পরে আবার এখন অন্য একটা স্পটের দিকে যাত্রা শুরু করছি। তো এদিকের পানিগুলা একটু কাদা কাদা টাইপের, কাদার মতো কালার আর কি অনেকটা। আর ইতিমধ্যে এখন সকাল 10টা বাজে, কিন্তু এত পরিমাণ রোদ উঠছে, আমরা রোদে একদম পুড়ে যাইতেছি। আর রোদের সাইডে ক্যামেরা নিলে ভিউটা আর ভালো দেখায় না। এই যে দেখেন ফ্রন্ট ক্যামেরাতে কত ভালো ভিউ দেখাইতেছে, কিন্তু ব্যাক ক্যামেরায় নিলেই সব কেমন যেন কালসা কালসা হয়ে যায়। এই জায়গার ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু সূর্যের আলোর জন্য আমার ফোনের ভিউটা ভালো আসতেছে না। যাই হোক, কি আর করার, গরিবের ফোন। এখন আমরা চলে আসছি বৌদ্ধ মন্দিরের কাছাকাছি, চলুন বৌদ্ধ মন্দির ঘুরে আসি। ওই যে বড় ভাই দাঁড়ায় আছে উপরে, চলেন গিয়ে বড় ভাইরে দেখে আসি। বড় ভাইরে দেখা শেষ, আমরা এখন আবার ব্যাক করতেছি, আবার আরেকটা স্পটের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমি এখন একদমই টায়ার্ড, আমি আর বসে বসে ভিডিও করতে পারতেছি না, তাই শুয়ে পড়লাম আর ঠ্যাং দুইটা আকাশে তুলিয়া চারদিকের দৃশ্যগুলা দেখতেছিলাম। ও এইখানে তো ভিউটা অনেক সুন্দর আসতেছে।
মাঝে মাঝে আমার ক্যামেরাটা ভালো হয়ে যায়। অনেকক্ষণ ভিডিও করলাম, এখন আর ভিডিও করতে ইচ্ছা করতেছে না। এবার একটু ওয়েদারের ফিলটা নেওয়ার জন্য আমি নৌকার মাথায় গিয়ে বসলাম। এদিকে আরেকটা ভাইয়াকে ভিডিও করতে দিলাম। যদিও আমার বদনখানা অত সুন্দর না, কোনো রমণী পটিবে না, তারপরেও নিজেকে একটু ক্যামেরার সম্মুখে আনিলাম। আমরা এখন যাচ্ছি আদিবাসীদের কাপড়ের মার্কেটে। এখানে অল্প কিছু দোকান আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে যে কোনো কিছু নিজেদের ফ্যামিলির জন্য কিনে নিয়ে যেতে পারেন। বাইরে এখন তীব্র গরম, এবার ঝর্ণাতে গোসল না করলে অবস্থা খারাপ হয়ে যায়। তো ঝর্ণার পানিগুলো এত পরিষ্কার, আর এখানে ঝর্ণার পানি অনেক ঠান্ডা। বাহিরে সব কিছু গরম, কিন্তু ঝর্ণার পানি একদমই ঠান্ডা আর পরিষ্কার। তো এখানে ঝর্ণার পানিতে গোসল করার পর আমার অনেকটা প্রাণ ফিরে আসছে। গোসলের পর আমরা তারপর এখানে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করি। লাঞ্চ করার পর এবার আমরা পলয়েল পার্কে, ঝুলন্ত ব্রিজের দিকে রওনা হয়েছি। ঝুলন্ত ব্রিজ যাওয়ার পরে আমরা পলয়েল পার্কে যাব। আমরা অলরেডি ঝুলন্ত ব্রিজের এখানে চলে আসছি। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজের মোটামুটি ওয়াইড একটা ভিউ। জায়গাটা খুব একটা অতিরিক্ত সুন্দরও না, আবার একদম খারাপও না, কিন্তু এদিকে আশেপাশের পানিগুলো একদম স্বচ্ছ সবুজ কালার। তো আমরা ঝুলন্ত ব্রিজের এখানে পাশে বিশাল হাঁটাহাঁটির মতো এলাকা আছে। তো আমরা এখানে ভিতরে যাইনি অতটা, কারণ এখন আর হাঁটার মতো শক্তি শরীরে একদমই নাই। এখন আমরা যাচ্ছি পলয়েল পার্কে।
এদিকে পানিগুলা অনেকটা বেশি নীল দেখা যাচ্ছে, কারণ লেকের গভীরতা এদিকে অনেক বেশি আর ঢেউগুলোও অনেকটা বড় বড় আকারে। আমরা এখন পলোয়েল পার্কে চলে আসছি, এটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন। আর আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি আর ভিডিও করতে পারতেছি না, তবে আমাদের এখানে আর সামনে আর দেখানোর কিছুই নেই, এখানে পার্কটাই আছে শুধু। তো এই পার্কটা অনেক সুন্দর, আপনারা এখানে ঘোরাফেরা করে তারপর রাতে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হতে পারেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।